আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু এখন শীতকাল, মুরগির ঠান্ডা লাগার প্রবণতা দিন দিন বেড়ে চলছে। বাইরে খুব কুয়াশা পড়ে এবং তাপমাত্রা ঠিক রাখা যায় না, এবং এই ঠান্ডা থেকে বাঁচার জন্য আমাদের মুরগিকে যে মেডিসিন খাওয়াতে হবে তা দেখাবো। আমরা অনেক খামারিরাই আছি, ঠান্ডার কী ওষুধ কখন খাওয়াতে হবে তা বুঝি না, শুধু বিভিন্ন কোম্পানির ওষুধ আমরা ব্যবহার করি, এতে ঠান্ডা ভালো হয় না। তো আজকে ঠান্ডার ওষুধ কীভাবে চিনবেন আপনারা তাও দেখাবো, এবং কোন ওষুধটা কীভাবে খাওয়াতে হবে তাও বলবো। তো আমার হাতে এখানে দুইটা ওষুধ আছে, এই দুইটা ওষুধ দেখাবো। তো এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইলোডক্স, আর এটা হচ্ছে টাইলোডক্সি প্লাস। দুই কোম্পানি খুব ভালো কাজ করে। তো আপনারা ওষুধ কেনার আগে একটা জিনিস লক্ষ্য করবেন, যে কোনো ওষুধের নামের নিচে, কোম্পানির নামের নিচে ছোট করে লেখা আছে, দেখবেন লেখা থাকবে টাইলোসিন প্লাস ডক্সিসাইক্লিন। যেমন এখানে একটা ওষুধ দেখেন নাম দেওয়া আছে টাইলোসিন প্লাস ডক্সিসাইক্লিন। তো টাইলোসিনটা হচ্ছে ঠান্ডার ওষুধ, এটি ঠান্ডার কাজ করে মূলত। আর সাপোর্ট হিসাবে কাজ করে ডক্সিসাইক্লিন, যেমন ডক্সিব্যাট, অনেক ধরনের ডক্সিক্লক বা ডক্সিয়াব্যাট এগুলো আছে। তো আপনারা যদি ঠান্ডার চিকিৎসা করেন তাহলে টাইলোসিনের সাথে ডক্সিসাইক্লিন দিবেন, তাহলে আপনার মুরগির যত ঠান্ডা থাকুক না কেন তা ভালো হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, এরকম টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।